আমি পছন্দ করে, তাই আপু চিকেনটাকে অত একটা ভাজে না। ভাজা পোড়া করার পর যে তেলটা থাকবে আমরা ওখানেই চিলি চিকেনটা রান্না করব। এদিকে আপু তেলের মধ্যে অনেকগুলো রসুন দিয়ে দিল। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমরা পেঁয়াজ দিয়ে দিব। এখন আমরা এখানে দিয়ে দিব লবণ পরিমাণ মতো। এবার এখানে